एवरीवन, वेलकम बैक टू माय चैनल केयरिंग मुंबई शोमा। तो आज के एक न्यू वीडियो नहीं चले आज के वीडियो रिव्यू वीडियो होते चले। तो देखो बिस्टिओ पशे बस पड़े कारण पार्सल एले ही कगलो नहीं माथा बैथा हर कत यूज कर और सब प्रोडक्ट ही ना कि और आना है। तो जैक तो आज के फर्स्ट टाइम जेटा शपिंग करो प्रोडक्ट से हक ब्यूटी अने शपिंग थको तो जेनरलि करी नायका थे शपिंग करी ब्यूटी प्रोडक्ट और जेटा करी से हे से सतपुर श्रीनिकेतने तो वोर जो स्टोर आज है मेबिलिन लैकमिक द्वारा कथा बोलते दाओ तो ओखान करी। तो एबार फर्स्ट टाइम क्योंकि शपिंग करी तो देखते ही पाच एक पार्सल तो पार्सल खोला हो गए। तो चलो अनबॉक्स वीडियो करी देखी एटार मध्य क्या आज। तो चलो अनबॉक्स कर नहीं एगुलो के तरह तुम्हारे साथ देखा कि आज तुम्हारा तो अनबक्सिंग देखले ही और एखे हमें रखी हुक ब्यूटी किन्तु डेली बेस को कम्पानी तो नायकार मतन ही तो नायकार मतन तो पपुलार एखो है बट एक्सपिरियन्स इज गुड कारण हमार प्रोडक्ट किन्तु जेनुइन एस खूब भलो एकदम पैकेज कर एस तुम्हारे से देखाल तो आर तुम्हें देखिए दीची। तो देखते ही पाच हमें आर सरकम भाव रेखे दीजिए एरकम भाव किन्तु बबल रैप कर खूब भालो कोड़े ही ओरा किन्तु रैप कोड़े से। तो आमी निये थी रेवोल्यूशन प्रो 4K पैलेट्स एटा एक्टा हाइलाइटर पैलेट्स तो एटा एरकम फिल कराई थीलो और ए देखो एटा शेड टा एटा रोज गोल्ड शेड तो एटा ओहो चुप करो ना एटा आमी अनेक दिन धरे नेबो नेबो करछिलाम बट एटा 1575 तो भय लगे कि प्रोडक्ट आस आमी जो अनबॉक्स कर लाम तो देख लाम एकदम परफेक्ट पैकेज कोड़े ओरा पाठिए छे कोनो रकम किन्तु प्रॉब्लम होयनी। तो आमार दुटो नेयार छिलो ब्लश पैलेटटा जेटा आमी नियेछि एखान थेके अर्डर करेछि तो एटा नायकाते कोनो अफ दिच्छिलो ना तो सेर जोन्नो आमी देखलाम जे रेवोल्यूशन नेर संगे एई हुक जे ब्यूटी एदेर आर कि टाई आप रही है तो एरा एदेर प्रोडक्ट एलेगल वेट एंड विल्ड एगुलोर प्रोडक्टगुलो किन्तु तारपरे आरेकटा कि जानी मिलानी एगुलो निये ओरा किन्तु ओरा माने राखछे। तो एई देखो आमार आमार एटा होच्छे ब्लश प्यालेट एटाओ रेवोल्यूशन 4K प्रोर ब्लश पैलेट तो एटाओ किन्तु रोज गोल्ड पिंक कलर रही है पिंक शेड रही है। तो ये देखो एटा तो एटाओ किन्तु मैगनेटिक एक्टा बक्से आसछे और एटार मध्य एक्टा किन्तु देखो ऊपरे एक्टा रकम कवर करा आछे ट्रांसपेरेंट। तो यही होच्छे आमार दुटो शपिंग किन्तु आमी पड़े फेले तो ये देखो तुम्हारे तो देखा तो यार मध्य को ट्रांसपेरेंट कवर नहीं तो ये रही है
তো এটা পুরো একদম ভালো, বেশ ফ্রেশ একদম এসছে, কিন্তু কোনো প্রবলেম হয়নি, খুবই ভালো এটা, আর একদম কোনো ড্যামেজ বা কোনো কিছুই। তো আমার হাইলাইটার প্যালেটটা আগের যেটা ছিল সেটাও রেভলিউশনের ছিল, বাট বৃষ্টি ওটা ভেঙে দিয়েছে, তো সেজন্য আমার নিতে হলো। তো এই দুটো প্যালেট যেটা কিন্তু মার্কেট প্রাইস, যেটা জেনুইন প্রাইস সেটা হচ্ছে 3100, তো সেটা কিন্তু আমার 1054 এরকম পড়েছে, আর সিওডি ছিল সেজন্য 55 এক্সট্রা লেগেছে চার্জেস, যেটা সিওডি চার্জেস। তো ওভারঅল বলা যায় খুব ভালো ডিল, তোমরা যারা চাইছো যে জেনুইন প্রোডাক্ট আর কি নিতে আর কমের মধ্যে কম্বো প্যাক, তো তোমরা অবশ্যই কিন্তু এটা নিতে পারো। এটা কিন্তু কম্বোতেই ছিল, সেজন্য আমি কিন্তু নাইকা থেকে নিইনি, হুক বিউটি থেকে নিয়েছি। তো আমার ওভারঅল এক্সপিরিয়েন্স, তো চলো আগে আমি তোমাদের এটার সোয়াচটা দেখিয়ে দিই হাইলাইটারের। তো দেখো, আই থিঙ্ক তোমরা বুঝতে পারছ, সরো একটু, আই থিঙ্ক তোমরা বুঝতে পারছো চারটে শেড আমি লাগিয়েছি, বেশ পিগমেন্টেড, তো কোনো প্রবলেম নেই। রেভলিউশনের প্রোডাক্ট নিয়ে এমনিও কোনো প্রবলেম নেই, খুবই ভালো প্রোডাক্ট। আর এটা হচ্ছে ব্লাশ প্যালেট, এটার থেকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি সোয়াচেস। এটা দেখো তিনটে, একটা পিচ, দুটো পিঙ্ক শেডে রয়েছে, আর এটা একটা মিক্স একটা শেড, এটা একটা শিমারি শেড, পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের। দাঁড়াও, এটা তোমার নয় তো, হ্যাঁ বড় হও তারপরে স্প্রে, এখানটা এই হাত দিও না। তো এই দেখো, তো এটা তো পিচ কালার রয়েছে, তো আই থিঙ্ক তোমরা বুঝতে পারছো পিঙ্কটা তো যথেষ্ট পিচ, কাছি একটা পিঙ্কি একটা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে সিনারি, কোনটা, তো এই হলো শেডগুলো, তো শেডগুলো যথেষ্ট ভালো আর পিগমেন্টেড রয়েছে, তো কোনো প্রবলেম নেই। সরো, তো এটা দুটো শেড রয়েছে, একটা গোল্ড প্যালেট একটা রোজ গোল্ড প্যালেট, তো আমি রোজ গোল্ড প্যালেটটাই কিন্তু নিয়েছি যাতে সবকিছুর সাথে যায়। আগেরটা আমার রোজ গোল্ড প্যালেটই ছিল রেভলিউশনের, তো সেটাই কিন্তু আমি নিয়েছি। এটা 4K, ওটা ছিল এমনি যেটা ছোট ছিল সেটা, আর এটা 4K প্রো, তো এটা নিয়েছি। ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হলো আমার, ফার্স্ট টাইম এখান থেকে হুক থেকে নিয়েছি আমি, তো নাইকা থেকে অ্যামাজন থেকে তো অলওয়েজ নিতেই থাকি প্রোডাক্ট, যে কোনো হোম প্রোডাক্ট হোক বিউটি প্রোডাক্ট হোক নিতেই থাকি। তো এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, একটা পেমেন্ট ডিটেলসও পাঠিয়ে দিয়েছে, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স আমার ফার্স্ট টাইম শপিং হুক থেকে, তো খুবই ভালো লাগলো। আর ভীষণ ভালো র্যাপিং করেছে ওরা, কোনো প্রবলেমই আমার হয়নি। তো আমি বলবো তোমরা যারা ভয় পাচ্ছ এখনো নিতে, তো আমি বলবো ওখান থেকে নিতে পারো, পার্পল বা নাইকা অ্যামাজন এদের মতনই কিন্তু এদের সার্ভিসটা। আর আমি কিন্তু 5 ডেজের মধ্যে কিন্তু এটা ডেলিভারি পেয়ে গেছি, অর্ডার করেছিলাম যেদিন তার 5 ডেজের মধ্যে কিন্তু আমার ডেলিভারি এসে গেছে, তো ডেলিভারি নিয়েও আমার কোনো প্রবলেম হয়নি, প্যাকেজিং নিয়েও কোনো প্রবলেম হয়নি, আর জেনুইন প্রোডাক্ট সেই বিষয়ে কোনো কিন্তু আমার কোনো চলেও। তো তোমরা যারা নিতে চাইছো অবশ্যই নিতে পারো, হক বিউটি বা হুক বিউটি পেজ তোমরা ফলো করতে পারো ইনস্টাতে, আর ফেসবুক পেজও রয়েছে ওদের, তো তোমরা ওখান থেকে শপিং করতে পারো ডিরেক্ট। আর রেভলিউশন এটা কিন্তু ডিরেক্ট আর কি আমার কাছে এসেছিলো, ইনস্টা থেকেই আমি এটা পেয়েছিলাম, তো ইনস্টা থেকেই এটা কিন্তু নিয়েছিলাম আমি, মানে ইনস্টা থেকেই ডিরেক্ট এদের পেজে গিয়ে কিন্তু এটা আমি নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি, তোমাদের যাদের মনে হবে যে ভিডিওটা ভালো লাগলো, কোনো কাজের ভিডিও, তো অবশ্যই একটা থামস আপ করো, আর কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, আর শেয়ার করে দিও, করছিস তো শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি, ব্লগ ভিডিও তো আসছেই পরপর, চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি আনার যায়। আর কুকিং ভিডিও আনছি আমি, কিন্তু একটা চ্যানেলেই মোটামুটি সমস্ত ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর আওয়াজ করে না। আর আরেকটা যেটা চ্যানেল রয়েছে ওখানে মাঝে মাঝে দু একটা ভিডিও দিই, কিন্তু ওটার কোনো প্রোগ্রেস নেই, আর ওটা নিয়ে আমি কোনো অত চিন্তাভাবনাও করছি না। তো যাই হোক,
তো আমার তো প্যালেট দুটো খুব পছন্দ হয়েছে, অনেক দিন ধরেই নেব ভাবছিলাম। বাট আমি, তোমরা জানোই যে অত কস্টলি প্রোডাক্ট আমি ওইভাবে ইউজ মানে কিনি না, তো এটা কম্বোতে এসছে, তো কম্বোর জন্য আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি। আর খুব ভালো ডিল আমার মনে হলো এটা। আর আরও কিছু ফিউচারে নেওয়ার ইচ্ছা রইল, যেহেতু এখানে বেশ কম্বো প্যাকগুলো কিন্তু এরকম অফারে দিচ্ছে। আর সুগারও রয়েছে এদের, যেটা সুগারের সাথে এদের টাই আপ রয়েছে, বেশ বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কিন্তু এদের রয়েছে। তো আমিও ভীষণ কনফিউজ ছিলাম, একটু সরব কনফিউজ ছিলাম কি ফার্স্ট টাইম শপিং কেমন হবে। তো ওভারঅল বলা যায় যে বেশ ভালো এক্সপিরিয়েন্স, তো তোমরা নিতেই পারো। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি। একদম সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা যারা এখনও করোনি অথচ দেখছো, আর নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে আমার সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, তোমরা আমার ভিডিও দেখতে পারো। তো চলো নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে, টাটা।